ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা হচ্ছে এই যে এগ ফ্রাই। আজকে এগ ফ্রাই করব। তারপরে এখানে আমি এগ নিছি 6টার জন্য নিছি যেটা লাগবে। এই যে স্পাইস, এগুলো 2টা হোল চিলি, জিরা, হোল জিরা নিছি। এইখানে দিছি এই যে ব্ল্যাক পেপার, ইয়েলো পাউডার, চিলি পাউডার, কোরিয়ান্ডার পাউডার, জিরা পাউডার আর সব গরম মশলা এখানে যা দরকার সব নিয়ে নিছি। তেজপাতা, দারচিনি, তারপর লং, এলাচ, এগুলো সব নিয়ে নিছি। তারপর এরপর নিছি এই যে রসুন, পেঁয়াজ আর টমেটো, আর দেওয়ার জন্য গ্রিন চিলি আর কোরিয়ান্ডার লিভস, সল্ট আর এই যে আদা রসুন গ্রাইন্ড করে নিছি। এখন আমি আমার রান্না শুরু করতেছি। ফার্স্ট দিয়ে দিচ্ছি অয়েল। এই যে পেঁয়াজ রসুনও দিয়ে দিচ্ছি। এখন যেটা এটা আমি আগে একটু হলুদ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে আমি এই যে মেখে রেখেছি। এখন আমি একটু করে ফ্রাই করবো। ফ্রাইটাকে বেশি ব্রাউন করে নেয়, বেশি ব্রাউন করলে ওগুলো শক্ত হয়েছে, সেই জন্য আমি এইভাবে নিয়ে নিচ্ছি। অল্প অয়েল দিয়ে দিই, অল্প একটু ব্রাউন হওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সাথে যে জিরা, হোল জিরা আর স্পাইস, হোল গরম মশলা, এগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা সব, এই যে স্পাইস যেগুলো রান্না করব, ধনিয়া, জিরা পাউডার, চিলি পাউডার, ইয়েলো পাউডার, এগুলো সব দিয়ে দিলাম। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট, এবারে দিয়ে দিচ্ছি টমেটো। 5 মিনিট একটু কষানোর জন্য রাখলাম। এখন দিয়ে দিচ্ছি সল্ট, পিঙ্ক সল্ট, এগুলো দিলাম। দিয়ে দিচ্ছি এগ, একটু নেড়ে চেড়ে দেবো। তাতে দিয়ে দিচ্ছি আমি এই যে ফ্রেশ টমেটো দিছি, তারপর 1 স্পুন এই যে টমেটো সস দিলাম। অল্প করে পানি দিয়ে এখন কভার দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি কোরিয়ান্ডার লিভস। এখন কভার দিয়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিট রাখবো চুলায়। সাথে দিয়ে দিচ্ছি ফ্রাইড অনিয়ন, তারপর দিয়ে দিচ্ছি এই যে কোরিয়ান্ডার লিভস। রেসিপিটা দেখবেন এবং ট্রাই করবেন। সবাই রান্না করে এগ ফ্রাই করে, আবার এগের সাথে ঝোল দিয়েও রান্না করে, কিন্তু এক একটা এক এক রকম। আমারটা একটু বানিয়ে আপনারা দেখবেন কীরকম লাগে, কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর আমার জন্য দোয়া করবেন।